সেরাই কই উপরে না কি হই দাদা আমি এটা বুঝি তুমি না তুই বড় দাদা না এ উমরে কি উপরে না হ্যাঁ এই দাদা এ উমরে উপরে পুরো ভাইয়া এই ভাইয়া থাকবো না উমরে খাবো হ্যাঁ উমরে এ রাবে তুই এটা বল দেবি কা না তুমি বড় বড় দাদা ইয়া কই ইয়া কই কিদেন নাই ভাই কালকা বিদায় অনুষ্ঠান এই জন্য সবাই দোয়ামুসি করতেছে এ নাই ভা কালকা কি বিদায় অনুষ্ঠান কেন হুদ ক কালকে বিদায় অনুষ্ঠান এলে দোয়ামুসি করতেছে তুমিও শেখ মুজিবের ওই মুজগা দেখায় বেশি বেশি লাগছে মুছে কি করতেছ ভেঙে লাগতেছ কালকা বিদায় অনুষ্ঠান দেখা ভিডিও করতেছে কিনা এখন পরিবার বর্গ সবাই করে আছে না এগুলো পরে আস্তে আস্তে ভাঙ্গা পড়বো বাংলো কেমনে ঢিলা দিয়ে ভাঙছে সুন্দর জিনিস তোমার হাত কেটে যাবি তারা এটা প্লাস লো ভাই প্লাস দিয়ে কানটা খুয়া এটা প্লাস লো প্লাস দিয়ে কান দিলে হয়ে যাবে রাস্তা দিয়ে হ্যাঁ দেওয়ান লাগবে হাই সিনবা মানে আমি একটু দেখে দিয়ে দেবেন আমি না কাটলো না দিন বাবা দেখো কেমনে দোয়া মুছে কাজ চলতেছে হ্যাঁ পানি आता है क्या बोले दी सुना क्या बोले दी सुना रेडी क्या कर रहा है रेडी क्या कर रहा है रेडी कर रहा है এটা রাখা দিয়ে দি এই গাছ লাগাইছে এই গাছ লাগাইছে সুন্দর হয়েছে গাছ আমি একদিন করতে পাকা আমি একটা মদ হয়ে যাচ্ছে এটা কথা থেকে নাই আয়ো ওমো আয়ো যাই গে ও দেবীকে একলা একলা সব কাম করতেছে হেডি এসে ফাঁকি বাজি বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল পতাকা
শাপলা বাঘ মাছ দেখছো কত বড় ইলিশ মাছ। কালকে নাই ভাবে বিদায় অনুষ্ঠান না, কি কি খাওয়াইব? এরা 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 বানাইছে গাড়াই করে সুন্দর, এত সুন্দর হয়েছে। হ্যাঁ জারু পাকিস্তানি পাক হানাদার বাহিনী আত্মসমর্পণ। এটা পঞ্চম শ্রেণী। সেরারা কি করতো না কাজ? সব সব মায়েরা করবো নাই ভাই, কত কাজ করতারে অথচ নাই ফের মাথা কি ফুলটা গো দেখি।